বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো টু পার্ট রডের ব্যাগ। আপনারা অনেকে টু পার্টের ব্যাগ চান, কিন্তু দেখানো সম্ভব হয় না, বা যেগুলো দেখিয়েছি সেগুলো আপনারা খুঁজে পান না, তাই টু পার্টের একটু আলাদাভাবে ভিডিও করা হচ্ছে। এটা হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি, এটা 10 ফিট 11 ফিট রড সুন্দর রাখতে পারবেন। এটা হচ্ছে অনেক ভালো মানের এবং অনেক মজবুত। চেন অনেকগুলো রয়েছে, এই যে এই সাইডের চেন, এদিকে প্রোডাক্ট রাখতে পারবেন, সিঙ্গেল টু পার্ট চিকনগুলো রাখতে পারবেন এদিকে। তারপর ধরার হ্যান্ডেল রয়েছে, সুন্দর ঘাড়ে ঝুলিয়ে নেওয়া যাবে। ক্যারি করার জন্য সুন্দর মজবুত ধরা রয়েছে। আর পিছন দিকে রয়েছে আপনার, এখানে আপনার সুন্দর অন্যান্য জিনিস রাখার সুবিধা, অনেক কিছু। এটা অনেক ভালো এবং এসএস এর, এটা এসএস খুবই কোয়ালিটি সম্পন্ন ভালো মানের একটি প্রোডাক্ট। এটা আপনার আরও করতে পারবেন এইভাবে করে। এটা পাগুলো খুলে নিয়ে এইভাবে একটা খুলতে হবে, এইভাবে একটা খুলতে হবে, খুলে এটাকে আস্তে করে, আমি এক হাতে করতেছি তাই একটু সমস্যা হচ্ছে, এভাবে করে রেখে দিতে পারবেন। এই যে আমি রাখলাম, এটাকে এভাবে করে রেখে দেওয়া যাবে সুন্দর। কোথাও মাছ মারতে গেলাম, গিয়ে হয়তো বা এইভাবে করে রাখলাম, এভাবে করে সুন্দর এটাকে রেখে দেওয়া যাবে। এভাবে রেখে দিয়ে সুন্দরভাবে এটাকে চেন খুলে আমরা সবকিছু বের করতে পারবো এবং ঢুকাতে পারবো। অনেক ভালো, ওয়াটারপ্রুফ, ওয়াটার রেসিস্ট্যান্ট, খুব সুন্দর মজবুত এবং অনেক স্ট্রং। এছাড়াও এই ব্যাগটা আমরা যদি চাই, এই ব্যাগটাকে আমি এইভাবে করে রাখবো না, আমি এটাকে উঠিয়ে ফেললাম, এটা উঠে গেল। এখন আমি যদি এইভাবে করে খাড়া করে রাখতে চাই, ব্যাগটা শুধু এভাবেও খাড়া করে থাকবে। এই যে শুধু এভাবেই কিন্তু সে দাঁড়িয়ে রয়েছে, এই যে সুন্দরভাবে। অনেক ভালো মানের, খুব সুন্দর। একই জিনিস এটা আরেকটা, দুটা দুই রকম কালার। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। এটা অনেক ভালো প্রোডাক্ট। আর এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। একটা 3000 টাকা, একটা 2500 টাকা। এটা হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি। এখানে আপনারা 6টা রড রাখতে পারবেন, 10 ফিট 11 ফিটের 6টা রড। সাথে নিচে আপনারা মেশিন রাখতে পারবেন, নিচের দিকে মেশিন সহ ইউজ করতে পারবেন। আর পাশে আপনারা যদি আরও 5 ফিট 6 ফিট রড থাকে, সেগুলো আপনারা সাইডে ব্যাগে রাখতে পারবেন। এই যে সাইড ব্যাগ রয়েছে। এগুলো অনেক উন্নত মানের প্রোডাক্ট, খুবই স্ট্রং। এগুলো সেলাইটা অনেক ভালো, চেন অনেক মজবুত। অ্যাকচুয়ালি চেন নষ্ট হয়ে যায়, আমিও অনেক ব্যাগ ইউজ করছি, তখন খুব মনটা খারাপ হয়ে যায়, বারবার চেন ঠিক করতে হয়। এগুলো চেন নষ্ট হবে না, ডাবল চেন দেওয়া রয়েছে, কোনো রকম প্রবলেম হবে না। ফেসে যায় অনেক প্রোডাক্ট, এগুলো ফাঁসবে না। খুব সুন্দরভাবে কাজ করা এবং ডিজাইন করা। এগুলো বৃষ্টিতে ভিজলেও কোনো কিছু হবে না। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, এগুলো বৃষ্টি পানিতে যদি ভিজে তাও কোনো রকম সমস্যা হবে না। আর লং লাইফ এগুলো চলবে, লং লাইফ চলবে। এগুলো অনেক ভালো মানের প্রোডাক্ট, এগুলো এসএস এর। আর রাখার সিস্টেমটা অনেক চমৎকার, সামনে পিছনে সুন্দরভাবে এগুলো ঘাড়ে করে ক্যারি করা যাবে, ঘাড়ে নিয়ে যাওয়া যাবে। দেখতেও অনেক সুন্দর লাগে যখন ঘাড়ে করে নিয়ে কোথাও যাওয়া যায়। এখানে আরও অন্যান্য জিনিস রাখার জন্য এক্সট্রা ব্যবস্থা রয়েছে। আপনারা সম্পূর্ণ সাইট আমি দেখানো সম্ভব না, আপনারা হয়তোবা জানেন অনেকেই, আবার অনেকেই হয়তোবা দেখবেন, তখন বুঝতে পারবেন। খুবই মজবুত, অনেক স্ট্রং, প্রত্যেকটা স্টেপ খুব সুন্দরভাবে কাজ করা। নিচের রাখার জিনিসটাও অনেক সুন্দর, খুব ভালো। এটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু আমি এখন স্ট্যান্ড করিনি,
কিন্তু যখন আপনার অনেকগুলো প্রোডাক্ট থাকবে তখন আপনারা সুন্দরভাবে পিছনটা স্ট্যান্ড করে রাখতে পারবেন। পিছনটা সহ স্ট্যান্ড করে রাখা যাবে। এই যে পিছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো জিনিস। একটু লম্বা করে দেখাই। এই যে এটা হচ্ছে পুরো লম্বাটা 5 ফিট 5 ইঞ্চি, প্রায় 8 ফিট 10 ফিট 12 ফিট সব সাইজেরই রাখতে পারবেন। আরো অনেকগুলো ব্যাগ আছে, সো আজকে শুধু এই দুটাই দেখাইলাম। আমাদের এছাড়াও আরো অন্যান্য প্রোডাক্ট আছে অনেক ধরনের, টিকা, এফএম, অন্যান্য মেশিন, রড, হুইল, অনেক কিছু রয়েছে আমাদের। টিকার বিভিন্ন ধরনের রড, কার্বন, পলি, তারপর অনেক ধরনের হাত সিপ রয়েছে আমাদের, যেগুলো খুব ভালো মানের, কিংফিশারের, তারপর জাপানি। যাই হোক, এখানে আমরা সব দুই একটা করে স্যাম্পল রেখেছি, সবগুলো তো দেখানো সম্ভব না অল্প সময়ে। আপনার ফিশিং প্লাস, মাছ রাখার নেট, বিভিন্ন ধরনের আলফা এবং হাত সিপ, নভেল গ্ল্যান্ড রয়েছে। তারপরে আপনার দাইওয়া রয়েছে, দাইওয়া, আলফা, কিং টাইগার, তারপরে সুপার পাওয়ার হাত বসি, এটা খুবই ভালো মানের। এখানে রয়েছে নন প্যারেল টিকা, এটা খুব ভালো মানের একটি প্রোডাক্ট, এটাও আলফার মধ্যে পড়ে, আমার খুব ভালো লাগে। বিভিন্ন ধরনের আমাদের ফিশ ক্যাচিং নেট রয়েছে, এগুলো খুব উন্নত মানের এবং খুব ভালো, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন দামের, 1000 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1500 টাকা, অনেক ধরনের। ফিশিং টেকেল বক্স রয়েছে, আলফা সুপার গ্লাস, তারপর গ্লাস ফাইবার রড, আমাদের প্রোডাক্ট গোডাউনে সব আছে, কিন্তু সব তো এখানে রাখা সম্ভব না, তাই আমরা দুই একটা স্যাম্পল এখানে রেখে দিয়েছি। ফিশিং নেট বিভিন্ন ধরনের, তাবু রয়েছে আমাদের, খুব সুন্দর সুন্দর তাবু, অনেক ডিজাইনের। এগুলো হচ্ছে তাবুর ডিজাইন। তাবু হচ্ছে 3500, 4500, 5500, বিভিন্ন দামের রয়েছে, কম দামের, বেশি দামের। চেয়ার, বিভিন্ন ডিজাইনের চেয়ার। এই চেয়ারটা অনেক সুন্দর, এই চেয়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই চেয়ারটাতে বসে খুব আরাম, খুব ভালো এবং অনেক মজবুত, এটা খুবই ভালো। আর এটার বিশেষত্ব হচ্ছে এটা ফোল্ডিং করে খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। এটাকে আমরা চাইলে এইভাবে করে ফোল্ডিং করে নিলাম, বন্ধ হয়ে গেল। এখন এটাকে আমি এইভাবে নিয়ে নিতে পারবো। খুব সুন্দর, খুব ভালো মানের এই চেয়ারটা। প্রোডাক্ট আমাদের অনেক আছে, কিন্তু ভিডিও করার সময় হয় না, সবকিছু দেখানোর সময় হয় না, তাই আজকে একটু দেখানোর চেষ্টা করলাম। খুব ভালো এটা প্রোডাক্ট। আবার ইচ্ছা করলে আবার আমি খুলে ফেললাম, এই যে নিয়ে নিলাম, এই যে খুলে গেল। খুব সুন্দর চেয়ারটা। এই চেয়ারের প্রাইস হচ্ছে 2000 টাকা, খুব ভালো। এছাড়াও আরো ছোট বড় অনেক চেয়ার রয়েছে আমাদের, এই যে বিভিন্ন ধরনের চেয়ার। এখানে রয়েছে আরো ফিশিং চেয়ার আমাদের। এই চেয়ারগুলো ফোল্ডিং করে সুন্দরভাবে রাখা যায় এবং খুলে সুন্দরভাবে দেখানো যায়, সুন্দরভাবে বসা যায়। এটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। চেয়ারগুলো অনেক সুন্দর, দেখাই। অনেকগুলো চেয়ার রয়েছে আমাদের, বিভিন্ন ডিজাইনের। এই যে অনেক সুন্দর, অনেক মজবুত, এটা ফোল্ডিং সিস্টেম।
খুব সুন্দর দেখতে চেয়ারগুলো, কোয়ালিটি ফুল, বসে অনেক আরাম। এগুলোতে সারাদিন বসে থাকলেও কোমর ব্যথা হবে না, শরীরে কোনো রকম অস্বস্তি আসবে না আর কি। এই যে আরেকটা রয়েছে, খুব ভালো চেয়ার, এগুলো দেখতে অনেক সুন্দর, অনেক মজবুত চেয়ারগুলো। এগুলো এসএস এর কাজ করা, আর খুবই সুন্দর দেখতে। এটা খুলে রাখাই, খুলে ফেললাম। এই যে চেয়ারগুলো, এটা কিংফিশারের খুব ভালো মানের চেয়ার, বসে অনেক আরাম, দেখতেও চমৎকার, আর এর মজবুত অনেক বেশি। আপনি সুন্দরভাবে সারাদিন বসে থাকলেও কোনো রকম প্রবলেম হবে না, সহজে আপনার নষ্ট হবে না, আর ফোল্ডিং করে রাখা যায়, যে কোনো জায়গায় ক্যারি করা যায়। এটা শুধু মাছ মারার ক্ষেত্রেই না, যে কোনো ক্ষেত্রেই ব্যবহার করা সম্ভব। হয়তোবা বিভিন্ন জায়গায় পিকনিক স্পট তাও নেওয়া যাবে। আর আমরা বিশেষ করে এগুলো ফিশিং চেয়ার মাছ মারার ক্ষেত্রে ইউজ করি, বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারি, অনেক সুবিধা হয় আমাদের। অনেক অনেক জায়গায় বসতে অসুবিধা হয় সারাদিন মাছ মারলে। এগুলোতে সারাদিন বসে থাকলেও, আমার একটু কোমরের সমস্যা, আমি সারাদিন এই চেয়ারে বসে মাছ মারি, আমার কোমরে কোনো প্রবলেম হয় না। চেয়ারটা ভালো, অনেক ভালো লেগেছে আমার, তাই চেয়ারগুলো নিয়ে এসেছি। সো এভরিওয়ান, সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।